আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস 6-এর একটা কবিতা আই উইল গো উইথ মাই ফাদার অ্যাপ প্লাউইং লেসন 9 এটা একটু আলোচনা করব। তোমরা যারা 6-এ পড়ো তারা টেক্সট বইটা 90 পাতা খোলো। 90 পাতায় এই কবিতাটি দেওয়া আছে, আই উইল গো উইথ মাই ফাদার অ্যাপ প্লাউইং, রিটেন বাই জোসেফ ক্যাম্পবেল। জোসেফ ক্যাম্পবেল ইনি একজন আইরিশ কবি এবং একজন লিরিসিস্ট অর্থাৎ গীতিকার। এনার বাড়ি হচ্ছে আয়ারল্যান্ড। এখন এই কবিতাটার মধ্যে কবির ছেলেবেলার যে বাসনা, যে ইচ্ছা, সেইটাকে তিনি কবিতার ভাষায় প্রকাশ করতে চেয়েছেন। এখানে লক্ষ্য করো টাইটেলটা, আই উইল গো উইথ মাই ফাদার অ্যাপ প্লাউইং। প্লাউইং তার আগে একটা প্রিফিক্স এ যোগ করা আছে, তো অ্যাপ প্লাউইং। তো এরকম এ যোগ করে কোনো ভার্বের আগে কোনো অ্যাকশনকে বা কোনো কাজকে লঙ্গার ডিউরেশনে হচ্ছে এরকম বোঝানো হয়, অর্থাৎ একটু বেশিক্ষণ ধরে করানো হচ্ছে। এটা একটা এমফ্যাসিস বা একটা জোর দিয়ে ওই কাজটাকে স্পেসিফাই করা হয়। সেই কারণে তার আগে এই প্রিফিক্সটা যোগ করা হয়। তো প্লাউইং লাঙল দেওয়া, অ্যাপ্লাউইং এটাও লাঙল দেওয়া, কিন্তু ফর এ লঙ্গার ডিউরেশন অফ টাইম, অর্থাৎ কিছুক্ষণ বেশিক্ষণ সময় ধরে। বেশ, এবার আমি কবিতাটায় আসি। I will go with my father plowing to the green field by the sea. এখানে তিনি বলছেন কি, যে আমি আমার বাবার সঙ্গে লাঙল দিতে যাব সেই জমিটাই, যে জমিটা সবুজ এবং যেটা সমুদ্রের ধারে অবস্থিত। কেন জমিটা সবুজ? কারণ দ্য ফিল্ড ইজ ফুল অফ গ্রিন গ্রাসেস, অর্থাৎ সবুজ ঘাসে ভর্তি জমি। And the rooks and the crows and the seagulls will come flocking after me. এখানে তিনটি পাখির নাম করেছেন, দেখো, রুকস and the crows and the seagulls। এখানে রুকস অর্থাৎ দাঁড় কাক, ক্রো মানে কাক, এবং সিগাল এক ধরনের সামুদ্রিক পাখি। এই তিনটে পাখি যেন তার কাছে ঝাঁকে ঝাঁকে আসবে যখন তিনি লাঙল দেবেন তার বাবার সঙ্গে। I will sing to the patient horses. আমি ওই ধৈর্যশীল ঘোড়ার সঙ্গে সঙ্গে গান গাইব। ঘোড়া কোথায়? অর্থাৎ জমিতে লাঙল দেওয়ার জন্য ঘোড়ার প্রয়োজন হয়। আমাদের এখানে গরু বা মোষ ব্যবহার করা হয়, ঘোড়াও ব্যবহার করা হয় জমিতে লাঙল দেওয়ার জন্য। সেই ঘোড়ার সঙ্গে সঙ্গে আমি গান গাইব, উইথ দ্য লার্ক ইন দ্য শাইন অফ দ্য এয়ার। লার্ক পাখির সঙ্গে সঙ্গে, লার্ক পাখির সঙ্গে সঙ্গে আমি সেই শান্ত ঘোড়ার দিকে একটু গান গাইব। And my father will sing the plow song that blesses the cleaving share. আর আমার বাবা কি গাইবে? আমার বাবা গাইবে লাঙল দেওয়ার গান, একটা বিশেষ গান, লাঙল দেওয়ার গান, যে গানটা ক্লিভিং শেয়ার। ক্লিভিং মানে হচ্ছে দ্বিখণ্ডিত করা। মানে যখন জমিতে লাঙল দেওয়া হয় তখন জমির লাঙলের যে ফালটা, সেই ফালটা কিন্তু জমিকে চিরে দিয়ে দ্বিখণ্ডিত করে দেয়। তো সেই দ্বিখণ্ডিত করার কাজে অত্যন্ত ভালো হবে যখন তিনি, অর্থাৎ বাবা, কবির বাবা, প্লাউ সং অর্থাৎ এই লাঙল দেওয়ার গানটা গাইবে। এবার সেকেন্ড স্ট্যান্জা, আই উইল গো উইথ মাই ফাদার অ্যাজ সোয়িং। সো মানে হচ্ছে বীজ বপন করা, অ্যাজ সোয়িং মানে বীজ বপন করার কাজে আমি আমার বাবার সঙ্গে যাব। কোথায়? টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি। যে জমিটাতে আগে লাঙল দেওয়া হয়ে গেছে সেই জমিটার রং আগে সবুজ ছিল, এখন লাল হয়ে গেছে। কেন লাল হয়ে গেছে? কারণ ঘাসগুলো মরে গেছে রোদের তাপে এবং সেটা রং লালচে হয়ে গেছে। তো সমুদ্রের ধারে সেই লালচে জমিটাই যাব বীজ বপন করতে আমি আমার বাবার সঙ্গে। অ্যান্ড দ্য মার্লস অ্যান্ড দ্য রবিনস অ্যান্ড দ্য থ্রাশেস উইল কাম ফ্লকিং আফটার মি। এই তিনটে পাখির নাম, মার্লস, রবিনস অ্যান্ড থ্রাশেস। এই বিভিন্ন ধরনের গায়ক পাখিগুলো আমার পিছনে আসবে
ঝাঁকে ঝাঁকে। আই উইল সিং টু দ্য স্ট্রাইডিং সোয়ার্স। স্ট্রাইডিংস মানে হচ্ছে কি, যে যারা খুব কঠোর পরিশ্রম করে, হার্ড ওয়ার্কিং, যে সমস্ত বীজ বপনকারীরা কঠোর পরিশ্রম করে তাদের প্রতি আমি গান গাইব। এবং আমার সঙ্গে সঙ্গে গাইবে কে? উইথ দ্য ফিঞ্চ। ফিঞ্চ পাখি গান গাইবে, এক ধরনের সংবার্ড। ফিঞ্চ ফিঞ্চ পাখি আমার সঙ্গে গান গাইবে অন দ্য ফ্লাওয়ারিং স্লো। SLOE, স্লো। স্লো মানে হচ্ছে এক ধরনের টক জাতীয় কালচে নীল ফল। তো সেই ফল গাছে যে ফুলগুলো ধরে আছে, সেই ফুল গাছে বসে আছে হচ্ছে ফিঞ্চ পাখিটা। সেই ফিঞ্চ পাখির সঙ্গে সঙ্গে আমি গান গাইব। কাদের প্রতি? সেই সমস্ত কঠোর পরিশ্রমী বীজ বপনকারীদের প্রতি আমি গান গাইব। দ্যাট অনলি দ্য ওয়াইজ মেন নো। যে গানটা শুধুমাত্র কিছু জ্ঞানী মানুষই জানে। কোন গান? দ্য সোয়িং সং, অর্থাৎ বীজ বপনের গান। এবার লাস্ট স্ট্যান্জাটা দেখো। আই উইল গো উইথ মাই ফাদার রিপিং। তাহলে প্রথমে লাঙল দেওয়া হলো ফার্স্ট স্ট্যান্জায়, দ্বিতীয় স্ট্যান্জায় বীজ বপন করা হলো, তৃতীয় স্ট্যান্জায় দেখাচ্ছে যে আমি আমার বাবার সঙ্গে যাব ফসল কাটতে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই কবিতাটার মধ্যে তিনটে স্ট্যান্জায় দ্য 3 stages অফ কাল্টিভেশন হ্যাজ বিন ওয়াইজলি রিটেন বাই দ্য পোয়েট। মানে কাল্টিভেশনের যে তিনটে স্টেজ, চাষবাস বা কৃষিকাজের যে তিনটে ধাপ, অর্থাৎ লাঙল দেওয়া, বীজ বপন করা, ফসল কাটা। তো তিনি বলছেন কি যে আমি আমার বাবার সঙ্গে আমি আমার বাবার সঙ্গে ফসল কাটতে যাব টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি। ওই বাদামি বর্ণের জমিটাই ওই সমুদ্রটার ধারে। কেন জমিটার বর্ণ বাদামি হলো? কারণ বীজ ছড়ানোর পরে যে গাছগুলো হয়েছিল, যে ফসলগুলো ফলেছিল, সেই ফসলগুলো পাকার পর সেগুলো বাদামি বর্ণ ধারণ করেছে। তো সেই কারণে জমিটার রঙও বাদামি হয়ে গেছে। অ্যান্ড দ্য গিজ অ্যান্ড দ্য পিজিয়ন্স অ্যান্ড দ্য স্প্যারোজ উইল কাম ফ্লকিং আফটার মি। এবং এই পাখিগুলো অর্থাৎ রাজহংসী, পায়রা এবং স্প্যারোজ অর্থাৎ চড়াই পাখি, এই পাখিগুলো আমার সঙ্গে সঙ্গে ঝাঁকে ঝাঁকে আমার কাছে চলে আসবে। আই উইল সিং টু দ্য ওয়ারি রিপার্স। আর আমি গান গাইব সেই ফসল কর্তনকারীদের প্রতি যারা খুব ক্লান্ত অবসন্ন, অর্থাৎ ফসল কাটতে কাটতে যারা ক্লান্ত, ওয়ারি হয়ে গেছে, তাদের প্রতি আমি গান গাইব। আর আমার সঙ্গে গাইবে কে? উইথ দ্য রেন ইন দ্য হিট অফ দ্য সান। সূর্যের প্রখর উত্তাপে রেন পাখিও আমার সঙ্গে গান গাইবে। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য স্কাইট সং। আর আমার বাবা গাইবে কি? স্কাইট সং, অর্থাৎ স্কাইট মানে কাস্তে। কাস্তে অর্থাৎ বীজ ফসল কাটার একটা যন্ত্র, কাস্তে। তো ফসল কাটার যে গান অর্থাৎ স্কাইট সং গাইবে আমার বাবা, দ্যাট জয়েস ফর দ্য হারভেস্ট ডান। যে গান ফসল কাটার আনন্দটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। ওই গান গাইতে গাইতে আমার বাবা ফসল কাটবে। তাহলে আজকে কবিতাটা আলোচনা করলাম, তোমরা বাড়িতে একটু দেখো, তাহলেই আশা করি বুঝতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।